हेलो स्टूडेंट्स, वेलकम अगेन टू आवर ऑनलाइन क्लास एमपीएस इंग्लिश मीडियम। देयर इज योर श्रीमा मैम टू प्रोवाइड यू ऑनलाइन क्लासेस थ्रू आवर चैनल, सो प्लीज सब्सक्राइब द चैनल फॉर द लेटेस्ट क्लासेस। थैंक यू। टुडेज क्लासेस फॉर क्लास वन, आई टोल्ड यू दैट इन माई नेक्स्ट वीडियो I will discuss about the questions. That's why I'm there. So please open your 76 page. Please open your impression book at 76 page. Okay. The page number is 76. Okay. A1. This is the exercise of the story Mother's Picture. Now come to the exercise. A1, choose the correct options. Ali drew a picture of his teacher, grandmother, mother in the art class. The answer is there and it's mother. Okay. Number 2, Snowy Swan said the neck was too short. Okay, so the answer is neck. Next, Dino Donkey or Frisky Frog or Amy Elephant said the eyes were too small. Ke bole chilo? Chok gulo bhishon choto. Frisky Frog bole chilo. So the Frisky Frog said the eyes were too small. Okay. Next, number four. Ali met Dino Donkey near the playground. Okay. Near the playground, and Amy Elephant near the big field. Near the big field. Okay. Next. 5 number, Ali's mother said the picture was perfect. The picture was perfect. So the answer is perfect. Okay. So these are the 5 exercises. Note down on your copy. Now, exercise A2. Who said this to whom? Ekhane koyekti सेंटेंस देखते पारबे, एगुलो के काके बोले छे, ओके, के काके बोले छे एगुली, but is not the neck too short, के बोले छेलो, काके बोले छेलो, the snowy swan said to Ali, so the answer is, the snowy swan said to Ali. Write down quickly. Next, number 2, is that better? Who said to whom? Ali said to swan, donkey, frog and elephant. Okay, so the answer is Ali said to swan, donkey, frog and elephant. Number 3, but are not the ears too short? Donkey Ali ke bola chilo. Next, 4 number, it's perfect. Ali's mother said to Ali. So these are the answers of A2. Now come to the next page, 77. You have to match the young ones to the adult one. Okay. So there are some list of words. Number 1 is done for you. Cat, the baby of cat is kitten. Likewise, the baby of dog, it's a dog. So the baby of dog is
পাপি, দেখো কি করে বলেছি, দ্য বেবি অফ ডগ ইজ পাপি, দিস ইজ আ পিকচার অফ ডগ, দিস ইজ দ্য ওয়ার্ড ডগ অ্যান্ড ইটস বেবি পাপি, ইউ হ্যাভ টু রাইট ডাউন লাইক দিস। নাও নাও দিস ওয়ান, হেন, হেন অ্যান্ড দ্য বেবি অফ হেন ইজ চিক, ওকে, কাউ, কাউ, দ্য বেবি অফ কাউ ইজ কাফ, দ্য বেবি অফ কাউ ইজ কাফ। নেক্সট টাইগার, দ্য বেবি অফ টাইগার ইজ কাব, দ্য বেবি অফ টাইগার ইজ কাব, ওকে। নেক্সট অ্যান্ড লাস্ট হর্স, ইটস এ পিকচার অফ হর্স, দিস ইজ এ ওয়ার্ড অফ হর্স অ্যান্ড দ্য বেবি অফ হর্স ইজ ফোল, দ্য বেবি অফ হর্স ইজ ফোল, ওকে। সো দিস ইজ দ্য এক্সারসাইজ অফ বি, দিস ইজ দ্য এক্সারসাইজ অফ বি। নাও কাম টু দ্য নেক্সট পেজ, কাম টু দ্য নেক্সট পেজ অ্যান্ড সি, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস ইউজিং দিস ওয়ার্ডস। ফার্স্ট ওয়ান ইজ উই প্লেড ফুটবল দিস মর্নিং, ফার্স্ট ওয়ান ইজ উই প্লেড ফুটবল দিস মর্নিং। নেক্সট বৃন্দা ক্লিনড মাই আন্টিডি রুম, প্লেট খেলা করা, ক্লিনড পরিষ্কার করা। আই রিচড হোম লেট ফ্রম স্কুল, রিচড অর্থাৎ পৌঁছানো, আই রিচড হোম লেট ফ্রম স্কুল। নাম্বার ফোর মীরা হাগড হার ডল, তার ডলকে হাগ করল, ওকে। নাও ডি টু, এক্সারসাইজ, এক্সারসাইজ ডি টু, চুজ দ্য কারেক্ট অপশন, চুজ দ্য কারেক্ট অপশন, অল দিস আর প্রিপোজিশনস অ্যান্ড ইউ হ্যাভ টু চুজ বিটুইন দ্য টু। দ্য ডগ স্যাট, দ্য ডগ স্যাট আন্ডার অর ইন দ্য ট্রি, দ্য ডগ স্যাট আন্ডার দ্য ট্রি, আন্ডার অর্থাৎ নিচে, ইন অর্থাৎ মধ্যে, গাছের মধ্যে তো বসে থাকতে পারে না ডগ, গাছের নিচে বসে আছে। দ্য ডগ স্যাট আন্ডার দ্য ট্রি। মাই স্কুল ইজ নিয়ার দ্য স্টেডিয়াম, নিয়ার স্টেডিয়ামের কাছেই, তাই নিয়ার নিয়ার হলো। নাম্বার থ্রি এ পিজিয়ন ফ্লিউ ওভার মাই হেড, ওভার মাই হেড, আমার মাথার উপর, আমার মাথার ওপর দিয়ে পিজিয়ন উড়ে গেল, তাই ওভার মাই হেড। নাম্বার ফোর, নাম্বার ফোর ইজ মাই নটি সিস্টার হিড আন্ডার দ্য বেড, বিছানার নিচে লুকোলো। দেন ফাইভ নাম্বার দ্য হর্স জাম্পড ওভার দ্য ফেন্স, ফেন্স অর্থাৎ ওয়াল হতে পারে বা চারিদিকে ঘেরাও করা বেড়া হতে পারে। দ্য হর্স জাম্পড ওভার, ওভার হবে, বেড়া টপকে পালালো, জাম্প, জাম্প করলো, ওকে। সো দিস ইজ দ্য এক্সারসাইজ ডি টু, রাইট ডাউন কুইকলি। অ্যান্ড নাও দ্য লাস্ট এক্সারসাইজ, এক্সারসাইজ ই, দ্য লাস্ট এক্সারসাইজ ইজ এক্সারসাইজ ই, ওকে। হু ইজ ইয়োর বেস্ট ফ্রেন্ড, কমপ্লিট দিস সেন্টেন্স অ্যাবাউট হিম অর হার, হু ইজ ইয়োর বেস্ট ফ্রেন্ড, ইউ হ্যাভ টু রাইট ডাউন দ্য নেম অফ ইয়োর বেস্ট ফ্রেন্ড হেয়ার, ওকে। অ্যান্ড ইন হুইচ ক্লাস হি অর শি স্টাডিস, ওকে, হোয়াট হি অর শি লাইকস অ্যান্ড ওয়াই, ওয়াই ডু ইউ লাইক হিম অর হার, এখানে তোমার বেস্ট ফ্রেন্ডের নাম লিখতে হবে, এখানে আমি লিখেছি আমার মতো করে, তোমরা তোমাদের মতো করে বেস্ট ফ্রেন্ডের নাম লিখবে। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান গোদো ইজ মাই বেস্ট ফ্রেন্ড, তোমাদের যেটা পছন্দ সেখানে, তোমার বেস্ট ফ্রেন্ডের নাম যেটা পছন্দ সেটা তুমি লিখতে পারো, ওকে।
शी और ही स्टडीज इन क्लास वन, शी और ही स्टडीज इन क्लास वन. आई लाइक टू प्ले बैडमिंटन विथ हर और हिम. आई लाइक टू प्ले बैडमिंटन, दैट्स वाई आई राइट, दैट्स वाई आई रोट हियर. ओके, আমি ব্যাডমিন্টন খেলতে ভালোবাসি তাই ব্যাডমিন্টন লিখেছি. তোমরা যেটা খেলতে ভালোবাসো সেটা লিখবে. আই লাইক হার অর হিম বিকজ হি ইজ অনেস্ট, ফ্রেন্ডলি অ্যান্ড ইনোসেন্ট. এই লাইনটা সেম করবে, এই লাইনটা একই লিখবে. হি ইজ অনেস্ট অর শি ইজ অনেস্ট, যেটা খুশি, ফ্রেন্ডলি অ্যান্ড ইনোসেন্ট. সো গোদো ইজ মাই বেস্ট ফ্রেন্ড. She or he studies in class 1. I like to play badminton with her or him. I like her or him because he is honest, friendly and innocent. আবারও বলছি, তোমাদের বেস্ট ফ্রেন্ড যে, তার নাম এখানে তোমরা লিখবে. ওকে, সো হিয়ার এন্ডস দিস এক্সারসাইজ. ওকে, সো কিপ ওয়াচিং দ্য চ্যানেল ফর দ্য নেক্সট ভিডিওস. থ্যাংক ইউ.